কাশিদাসী মহাভারত বনপর্ব পঁচাত্তর নিবাদ কবচ বদ ইন্দ্র বাক্য মো করি মাতলি সারথী দৈত্যের দেশেতে তবে যায় দ্রুতগতি যাইতে দৈত্যের পুরী দেখি বাম ভাগে শীঘ্রগতি রথ তবে চালাইল বেগে কালকেও নিবাদ কবচ যেই দেশে মাতলি চালায় রথ চক্ষুর নিমিশে জিনিয়া অমরাবতী পুরীর নির্মাণ বিশ্বয় মানিয়া পার্থ করে অনুমান দেবের বসতি নহে মম অগোচর ভুবন তিনের সার কাহার নগর মাতলিবে জিজ্ঞাসেন বীর ধনঞ্জয় সত্য যান যদি কাহার আলয় সর্বলোক সুখী আছে নানা পরিচ্ছদ ইন্দ্রের অধিক দেখি প্রজার সম্পদ মাতলি কহেন পার্থ কর অবধান কবচ নামে দৈত্যের প্রধান দেবের অবদ্ধ হয় তপস্যার বলে সমান নাহিক স্বর্গ মর্ত রসাত্রে ইন্দ্রের বিপক্ষ বড় এই দৈত্যগণ ইন্দ্রের সমান তেজ সৈন্য পরাক্রম মহাবলবন্ত সব নিবাতের দেশে ইন্দ্রত্ব লইতে পারে চক্ষুর নিমিশে এই দুষ্ট দেবেন্দ্রের মহাশত্রু হয় নিদ্রা নাহি শচীনাথে এই দৈত্য ভয় তোমারে বদ্ধ বটে জানিয়া বিশেষে আনিনু তোমারে পার্থ এই দেশে মাতৃ কহিল যদি এতেক ভারতী কহিতে আরম্ভ করে পার্থ মহামতি পিতার পরম শত্রু এই দুরাচার কি হেতু বিলম্ব আর করিতে সন্হার নিশ্চয় পুরাবাজি পিতৃ মনোরথ নির্ভয় হইয়া চালাইয়া রথ মাতৃ কহিল রথ চালাইতে নারী রথিমাত্র একা তুমি এ কারণে ডরি লক্ষ লক্ষ সেনা আছে বহু বহুযোধ্রীবর একা তুমি কি প্রকারে করিবে সমর চল শীঘ্র জানাইব অমরের নাথে অনুমতি দিলে কত সৈন্য লয়ে সাথে পশ্চাৎ করিব যুদ্ধ আসিয়া হেথায়। যে আজ্ঞা তোমার হয় মনে যেই লয় এতে কহিল যদি সারথী মাতৃ ক্রোধভরে গর্জি উঠি কহে মহাবলী একা মরে দেখি বুঝি ঘৃণা কর্মনে। বিরোধ করিবে কেবা বল মমসনে সুরাসুর একত্রেতে আসি যদি বাদে চক্ষুর নিমিষে নিবারি ব প্রমাদে এখনই মারিব যত অমরের বৈরী না মারিলে বৃথা আমি পার্থ নাম ধরি ধনু টঙ্কারিয়া শঙ্খ বাজান শোঘনে রসে গুণ দেন পার্থ নিজ ধনুর্বাণে মহাক্রোধ সিংহনাদ করে মহাবল দেখি কম্পমান হইল ত্রৈলক্য মণ্ডল শত বজ্রাঘাত যিনি বিপরীত শব্দ শুনিয়া দ্বৈত্যের প্রতি হইল মহাস্তব্ধ কালকেও নিবাদ কবচ বিরালি ক্রোধভরে ধ যত অমর বিবাদী হইয়া যত অস্ত্র লয় হাতে আরোহণ করি সবে অশ্ব রথে বিবিধ বাদ্যের শব্দ সৈন্য কোলাহলে ভেটিল আসিয়া সবে পার্থ মহাবলে মাতৃ সারথী রথে ইন্দ্রতুল্য রূপ দেখিয়া জানিল সবে অমরের ভূপ চতুর্দিকে বেরি সবে করে অস্ত্র বৃষ্টি প্রলয় কালেতে যেন মোজাইতে সৃষ্টি না হয় নিমেষপূর্ণ ছাড়িতে নিঃশ্বাস সরজাল করিয়া পুরিল দৃষ্পাস দিবা দ্বিপ্রহরে হইল ঘোর অন্ধকার অন্যের থাকুক নাহি পবন সঞ্চার অগ্নি অস্ত্র অ্যারিলেন পার্থ মহাবল মুহূর্ত থেকে সরজালে পুরীর সকল মেঘ হইতে মুক্ত যেন হইল মিহির প্রকাশ পাইল তথা পার্থ মহাবীর মেঘ অস্ত্র পার্থ করিলেন বরিশন বায়ু অস্ত্রে দ্বৈতাবর করে নিবারণ অ্যারিল পর্বত অস্ত্র দ্বৈত্যের ঈশ্বর অর্ধচন্দ্র বানে কাটে পার্থ ধনুর্ধর তবে দৈত্য ধনঞ্জয়ে মারে দশ বান বাজিল পার্থের বুকে বজ্রের সমান মহাঘাতে পার্থ হইয়া ব্যথায় ব্যথিত মুহূর্ত থেকে উঠিলেন গর্জি সিংহমত ধনুকে টঙ্কার দিয়া ক্রোধের আবেশে সহস্র তোমর এরে দৈত্যের উদ্দেশে গর্জিয়া উঠিল বান গগন মণ্ডলে প্রাণভায়ে দৈত্যগণ পলায় সকলে সৈন্যভঙ্গ দেখি ক্রুদ্ধ দৈত্যের ঈশ্বর ঐশিক বানেতে কাটে সহস্র তোমর বান ব্যর্থ দেখি পার্থ দুঃখিত অন্তরে দিব্য ভল্ল মারিলেন দৈত্যের উপরে বানাঘাতে মূর্চ্ছাগত হইল দৈত্যপতি রথ চালাইয়া বেগে পলায় সারথি পরে দৈত্যপতি জ্ঞান পায় কতক্ষণে কালকেগণ আসি বেরিল অর্জুনে মহাবোল মহাশিক্ষা যত বীর্বর প্রাণপণে করে যুদ্ধ পার্থ একেশ্বর মানুষী রাক্ষসী দৈবী গান্ধর্বী পিসাচি স্থানে যত অস্ত্র পায় সব্যসাচী প্রহর পর্যন্ত যুঝি পার্থ মহাবল রুধির সহিত অঙ্গে বহে ঘর্মজল দেখিয়া আনন্দমতি দৈত্যের ঈশ্বর উপায় না দেখি পার্থ হলেন ফাফর মনে ভাবে সংকট আজি হইল মাতলি এতেক দেখি কহিতে লাগিল নিশ্চয় জানিনু পার্থ হইলে জ্ঞান হত প্রাণপণে দেখাইলে নিজ শক্তি যত তথাপি দুরন্ত দৈত্য না হইল সংহার বিনা ব্রক্ষ স্ত্রৈথে নাহি প্রতিকার পাশুপত অস্ত্র আছে পশুপতি দান অ্যারিলে ভুবন যার পতঙ্গ সমান সে হেন আছয় তব মহারত্ন নিধি এমত সংযোগে তারে নিউজিল বিধি এই সে আশ্চর্য বড় লাগে মমমনে এ সময়ে সেই অস্ত্র নাহি ছাড় কেনে শুনি বীর পাশুপত নিলেন তৎক্ষণে মন্ত্রপরি জুড়িলেন ধনুকের গুণে কোটি সূর্য যিনি অস্ত্র হইল তেজময় থাকুক কার্য দেবতা সভয় অস্ত্র অবতারকালে কালে ত্রিবিধ উৎপাদ নির্ঘাত উল্কা সদা বহে তপ্তবাদ প্রলয় জানিয়া সবে স্বর্গের নিবাসী রহিল অস্ত্রের মুখে দৃষ্টি অভিলাষী অস্ত্রমুখে যেই হইল হুতাসন বৃষ্টি দহন করিল তাতে অসুলের সৃষ্টি জ্বলন্ত অনলে যেন শিমুলের তুলা তাদ্দিস হইল ভস্ম দুষ্ট দৈত্যগুলা অস্ত্রজাত অনলের প্রচণ্ড বাতাসে জীবজন্তু না রহিল দানবের দেশে হেনকালে শূন্যবাণী শুনি এই রব সম্বর সম্বর পার্থ মুজিল যে সব ভালো হইল দুষ্ট দৈত্য হইল নিধন মনুষ্যেরে ত্যাগিহা না কর কখন সংহার কারণ সৃষ্টি বিধির সৃজন বিনাশ করিতে ইহা ধরে ত্রিলোচন যাবত না দহে ক্ষিতি অস্ত্রে রাগুনে মন্ত্র বলে সম্বরিয়া রাখো নিজতুনে পুনঃ এই মতো হইল শূন্যবাণী আনন্দে বিহবল পার্থ ইষ্টসিদ্ধি জানি মন্ত্র বলে অস্ত্র সম্বরেন বীর্বর আশীর্বাদ করি সবে গেল নিজ ঘর মহাভারতের কথা অমৃত সমান কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান